এটা গোপীনাথ টেম্পল। আমাদের নেত্রাভ্যালি ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি যাওয়ার পথে পড়েছিল। আমরা দেখাচ্ছি আপনাদেরকে স্যাঞ্চুরিটা, এই গোপীনাথ টেম্পলটা। এখানে একটা বিখ্যাত জিনিস আছে, বুদবুদ পুকুর আছে। অনবরত এখান থেকে বুদবুদ উঠতে থাকে। রাখো, দেখে নাও। চলে এসছি বুদবুদ পুকুরে। এখান থেকে শুনেছি অনবরত বুদবুদ, খুব স্বচ্ছ পরিষ্কার জল। ওই কয়েকটা জায়গা থেকে উঠছে বুদবুদ। এটা মন্দিরের ভিতরটা। মাছ আছে কত দেখো জলের মধ্যে। অনবরত বুদবুদ বুদবুদ উঠেই যাচ্ছে। দারুণ ওদিকটা উঠছে বাবলস, এই যে বাবলস। পরিষ্কার জল। মাছগুলো দেখা যাচ্ছে, এত স্বচ্ছ জল। তো শান্ত পরিবেশ।